মুড়ি ঘন্ট বা মুগের ডাল দিয়ে রুই মাছের মাথা রান্না। এর জন্য দিয়েছি সরিষার তেল, পেঁয়াজ, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, রসুন বাটা, অল্প করে পানি, তারপরে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং কারি মশলা। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি ছোট করে কেটে রাখা রুই মাছের মাথা এবং কিছুক্ষণ এটাকে জাল দিয়ে কাঁচামরিচ, লবণ, তেলে ধুয়ে রাখা মুগের ডাল, এটাকে একদম শুকিয়ে তারপরে দিয়েছি গরম পানি এবং এভাবে মাঝে মধ্যে নেড়ে এটাকে রান্না করে নামিয়ে নিয়েছি। এই খাবারটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর যদি ট্রাই না করে থাকেন বাসায় অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, সেটাও জানাতে ভুলবেন না। কিন্তু শেষে ধনেপাতা দিয়ে এটাকে নামিয়ে নিয়েছি।